নমস্কার বন্ধুরা, আজ আমি ইটিং চ্যালেঞ্জ করব। আমি নিয়েছি 50টা ফুচকা। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি নিশ্চয়ই 50টা ফুচকা খেতে পারবো। তো আমি ফুচকাটা গুছিয়ে নিয়ে তোমরা আমার সঙ্গে থাকো। বন্ধুরা, আমি ফুচকাগুলো গুছিয়ে নিয়েছি, তাহলে আমি খাওয়া শুরু করি। বন্ধুরা, আলু মাখাটা এত সুস্বাদু হয়েছে যে আমি খেয়ে গবাগপ খেয়েই যাচ্ছি। তো এরকম গবাগপ খেয়ে যাবে, আমি সবগুলো খেয়ে নিই, তোমরা আমার সাথে থাকো। ফুচকাগুলো সাইজগুলো সব বড় বড়।
আলু মাখাটাও খুব ঝাল হয়েছিল, আলু মাখাতে আবার কাঁচা লঙ্কা দিয়েছিল। বন্ধুরা, আমি 50টা ফুচকা খেয়ে নিলাম গবা গপ করে। প্রচুর ঝালও হয়েছিল, তবু সুস্বাদুও হয়েছিল, লেগেছে। তো আমি গবা গপ খেয়ে নিয়েছি। তোমরা যদি চাও 100টা ফুচকা চ্যালেঞ্জ করো। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।